তো বন্ধুরা আপনারা দেখতে পেরেছেন এই এই ভিডিওর মধ্যে এই ভিডিওর আমার এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে এই ভিডিওর মধ্যে অনেক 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 অরিজিনাল ইয়ারগানের শব্দ এবং সাউন্ড আপনারা কিন্তু পেয়ে যাবেন বিনা পয়সাতে তো বন্ধুরা আপনারা দেখতে পেরেছেন এই অ্যাপসটির মধ্যে অনেক অনেক মজার রিংটোন অনেক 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 ভয়ঙ্কর ইয়ারগানের আওয়াজ এবং ইয়ারগানের সাউন্ড কিন্তু এই অ্যাপসটির মধ্যে এই ভিডিওটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো সেই সাউন্ডগুলা আপনাদের ভিডিও আপনাদের যে ভিডিওগুলা আপনারা বানান এবং আপনারা ইউটিউবের মধ্যে আপলোড করে থাকেন সেই আপলোড করা ভিডিওগুলোর মধ্যে আপনারা কিন্তু এরকম এয়ারগান বা বন্দুকের আওয়াজ আপনাদের ফোনের আপনাদের ভিডিওর মধ্যে ইউজ করতে পারবেন। কোনো পয়সা খরচ হবে না, কোনো এমবিও খরচ হবে না। আপনারা বিনামূল্যে আপনাদের ভিডিওর মধ্যে এই সাউন্ড এফেক্টগুলা এয়ারগানের ভয়ঙ্কর সাউন্ড এফেক্টগুলো আপনারা আপনাদের ভিডিওর মধ্যে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা আমি আপনাদের কয়েকটা রিংটোন শুনিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা কিভাবে আপনাদের ফোনের মধ্যে সেই সাউন্ডগুলা এয়ারগানের বা বন্দুকের সেই সাউন্ডগুলো আপনারা আপনাদের ফোনের মধ্যে নিতে পারবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখে দেবো। আপনারা যে সাউন্ডটি নিতে চান, তো আপনারা যদি সাউন্ডটি নিতে চান তাহলে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট কর্নার থ্রি ডট চিহ্ন, আপনারা এটার উপর টাচ করে দেবেন। টাচ করে এখানে দেখতে পাচ্ছেন চারটা অপশন চলে এসেছে। প্রথম অপশনটা সেট এস রিংটোন, তারপরে যে অপশনটি নিচে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সেট এস নোটিফিকেশন। আপনারা সেই সেট এস নোটিফিকেশন উপর টাচ করে দেবেন। আপনারা যদি এই সেট এস নোটিফিকেশন উপর টাচ করে দেন তাহলে এই সাউন্ডটি কিন্তু আপনাদের ফোনের মধ্যে চলে যাবে। তো আপনারা যদি আরো কোনো সাউন্ড নিতে চান তাহলে আপনারা এটার উপর টাচ করবেন। টাচ করে সেট এস নোটিফিকেশন এর উপর টাচ করে দেবেন। টাচ করে দিলে আপনাদের ফোনের মধ্যে সেই সাউন্ডটি চলে যাবে। আপনারা বিনা পয়সাতে বিনা পরিশ্রমে আপনাদের ভিডিওর মধ্যে এই সাউন্ডগুলা ভয়ঙ্কর এলাকার সাউন্ডগুলো আপনাদের ভিডিওর মধ্যে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা আমার সেই ভিডিওটি যদি ভালো লাগে থাকে, বন্ধুরা সেই সাউন্ডগুলা পাওয়ার জন্য আপনাদেরকে প্রথমে অ্যাপসের প্রয়োজন হবে। তো সেই অ্যাপসটি পাওয়ার জন্য আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো বন্ধুরা সেই অ্যাপসটি পাওয়ার জন্য আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন, চলুন বন্ধু আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করি। তো বন্ধুরা আপনারা দেখতে পেরেছেন আমার সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। বন্ধুরা ওপেন হয়ে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে লিখবেন গান, সার্চ বারে গিয়ে লিখবেন গান গান সাউন্ড। তো গান সাউন্ড লেখার পরে সার্চ বারে সার্চ করে দেবেন। বন্ধুরা আপনারা গান সাউন্ড সার্চ করার পরে এভাবে এভাবে আমার মতো উপর থেকে এভাবে নিচে সোয়াইপ করে আসবেন। সোয়াইপ করে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে ওয়েপন অ্যান্ড গান সাউন্ড। তো আপনারা এটার উপর টাচ করবেন। তো এটার উপর টাচ করার পরে
এখানে আপনাদেরকে ইনস্টল চাইবে, আপনারা ইনস্টল করে নেবেন। আমার একটা ইনস্টল ছিল। তো আপনারা যদি অ্যাপসটিকে ইনস্টল করেন তাহলে অ্যাপসের মধ্যে অনেক মজার মজার অনেক ভয়ঙ্কর গান সাউন্ড এবং বন্দুকের সাউন্ড বা এয়ারগানের সাউন্ড আপনারা এই অ্যাপসটির মধ্যে পেয়ে যাবেন। শুধু এয়ারগান না, বড় বড় ভয়ঙ্কর বোমার সাউন্ডও আপনারা কিন্তু এই অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন। তো এই অ্যাপসটি এই সাউন্ডগুলো আপনারা আপনাদের ভিডিওর মধ্যে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটু লাইক দিয়ে দেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেন।